অনুরাধাস কিচেনে সবাইকে নমস্কার এবং স্বাগত। ছোট চিংড়ি শুটকি দিয়ে কলার মোচা তৈরি করছি। কলার মোচা এমনিতেই খুব উপকারী একটি সবজি, আর খেতেও সুস্বাদু। আর ছোট চিংড়ি দিয়ে রান্না করলে খেতে আরও বেশি স্বাদ হয়। কড়াইতে 1 টেবিল চামচ তেলে চিংড়ি শুটকিগুলো ধুয়ে রেখেছিলাম, সেটা ভালো করে ভেজে নিয়েছি। তাতে পরিমাণ মতো লবণ, হলুদ, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে হালকা নেড়ে চেড়ে নেওয়ার পর এবার মোচা দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে আরও 2 মিনিট কষিয়ে নেওয়ার পর অল্প করে জল দিয়েছি। হালকা আঁচে ঢেকে রাখলাম আরও 2-3 মিনিট। এই রান্না খুব কম সময়েই হয়ে যায়, খেতেও সুস্বাদু, আবার আয়রনের অভাবও পূরণ করে। এবার মোচার গায়ের জল আরেকটু শুকিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের চিংড়ি শুটকি দিয়ে কলার মোচার তরকারি।